মানে খাগড়াছড়ির সাথে লাগে না ভাই, এটা হইলে ইনাফ। লুক এট দ্য ভিউ। ভিউ ভাই জঙ্গলের ভিতরে, আমি লিটল জঙ্গল এটা। তো হোয়াট ইজ আপ ইউ বিউটিফুল পিপল, অনেকদিন পর আমি এখন আছি মির্জাপুরে। ইয়ো, নিজের গ্রামের বাইরে প্রথমবার ওই আব্বুর হুন্ডা চালাইতেছি। তো চলো অ্যাঙ্গেল ট্যাঙ্গেল পরে দেখবো, ফার্স্ট একটু ঘুরে টুরে নিই। ও ভাই পিছের তো প্যারা, পিছের ব্রেক অনেক স্লো, মানে লুজ করা। আর এক প্যারা, মানে হাত লাগতে পারে। একদম স্লোলি স্লোলি বের হবো। আব্বু দেখি আমরা কোন দিকে রাস্তা কয়ে দিচ্ছি কিছু বুঝতেছি না, তাও এখান থেকে একটু বের হয়ে নেই, দেন ইট উইল বি ফাইন। আই ডোন্ট নো ফ্রেমে আসতেছে নাকি। ভাই ঢালু তো একটু কনফিউজড। মেবি অ্যাঙ্গেল আসতেছে, I don't know. ভাই হেলমেট বেশি লুজ ভাই। I don't know where to go. তো গাইস, সো সবার ফার্স্ট আমি বাইক চালাতে পারি, দেখতে পারো আমারে। ওকে, আমি আব্বুরে বলে আসছি স্লো চালাবো, বিকজ রাস্তাও চিনি না ভাই, কোন সময় কোন কি উইরা আসে আমার ভয় করে। দ্যাটস ওয়াই 40 উপরে যাবো না, প্রমিস। এ ভাই ভাই 40 উপরে যাইতেছি নাই ভাই। 40 উপরে যাইতেছি না ফর শিওর। ভাই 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 ভালো লাগবো না আমার 40 উপরে, যা মারছে বহুত। ও ভাই লুক এট দ্য রোডস, দ্যাটস ফ্রিকিংলি অসাম ভাই। এমন জায়গায় সাইকেল চালালে তো মজা হবে, তোমাদের বাইক আছে আজকে, ওয়াও। বেশি খিচাখিচি করবো না, যেটুক পাতে চট্টুকে যাবো। গ্লাসে চোখে দিই না কেন, পিছে কিছু নাই। ও ভাই লুক এট দ্য প্লেস, ফাক জোস ভাই জোস। দেখি কত দূর যাইতে পারি। তো আমি একটা কথা বলি, অনেকজন হয়তো ফান করবে যে প্লাটিনা চালায় লাফাইতেছো না, বাট আমি একটা কথা বলে নেই যে তোমার জীবনে যা আছে তা নিয়ে থাকাই ভাই বেটার। লাইফে তো বহুত কিছু চালাইছি, লুক এট দ্যাট কার। লিটারালি আমার অনেক বাইকে চালানোর অভিজ্ঞতা আছে, বাট নিজের জিনিস ভাই নিজের, ওটা তো কারো বলা যায় না, বুঝো না ভাইয়া। তো অবভিয়াসলি যা আছে আমি তা নিয়ে খুশি। যেমন লাইফে কিছু ছিল না, হয়তো একদিন এমন হবে যেটা জিএসএক্স অন করতেছি আমি, যেটা আমার ড্রিম এখন পর্যন্ত, একটা জিএসএক্স আর নেওয়া। আর আমি জানি না আমার ক্যামেরা কোন ইয়েতে আছে। ওকে ম্যাক্সে চালাইতেছি। তো আমি সেই ছেলে যে খালি কথাই বলতে পারে, কিছু করতে পারে না। আমি ভ্যালোস থেকে উইসকোতে আপডেট করছি, ভ্যালোসও না, আমি ফার্স্ট হয়েছিলাম রিফ্লেক্স একটা ফ্রেম, দেন আই গট দ্য দুরন্ত, দেন আমি বুঝছই তো এখান থেকে এখানে আমি চলে আসছি আপডেট করে। মানে এটা তো আগে তো ছিল, বাট যাই হোক কিছু না কিছু বুঝছো তোমরা। তো যেটুক বলি, ওয়ান্স স্ট্যান্ড রাইডার অলওয়েজ স্ট্যান্ড রাইডার। তো যদি আমি কোনো সময় কোনো বাইক কিনে নিছো, তোমরা একটা গেস করে ফেলছো আমি কি কিনতেছি। অবভিয়াসলি ভাই পাগলা করা লাগবে, 4V লাগবে আমার। তারপর যা হোক হোক ভাই, চলো তোমার বাইকটা একটু দেখাই। এটা চেন লুজ, দ্যাটস ওয়াই আব্বু আমার আগে মানা করে দিছে বেশিক্ষণ মানে ক্লাস ধরে না থাকতে। ব্রেক ধর। চলো তোমাকে একটু দেখাই, আমি একটু অ্যাঙ্গেলটা বুঝতেছি না তো, তো মোবাইল খোলা পসিবল না। এই আব্বুর বাইক প্লাটিনা, মেবি এটা 125।
যাই হোক, লুক এট দ্য ভিউ ভাই, জঙ্গলের ভিতরে আমি, লিটল জঙ্গল এটা। মির্জাপুরে এক একটা প্লেস আছে লাইক, এটা কিন্তু পাহাড় কাইটা বানানো এই রোডগুলা, দ্যাটস ওয়াই এটা আরও বেটার হয়। সো এই সেই বাইক যেটা আমার আব্বু চালায় এখন, হবে ভাই একদিন এত কিছু ইনকাম করবো যে নট জাস্ট যেই বাইক, 7-8টা বাইক বাসার সামনে খাড়া করে দেবো। এর তোমার অনেক প্রবলেম বুঝছো, দ্যাটস ওয়াই আরও বেশি ম্যাড। প্লাস কিক স্টার্ট, কলিজা ফাইটটা যে আমার। ও ভাই ওদিকে হিল আছে, ঘুরুম না। লুক এট দ্য বোন, কতদিন ধরে চাইতেছিলাম যে এমন একটা প্লেসে বাইক চালাবো, মানে খাগড়াছড়ির সাথে লাগে না ভাই, এটা হইলে ইনাফ। লুক এট দ্য ভিউ, ফাক, চারদিক বন ভাই। আমি তো একবার মেবি ক্লিপ চেক করা দরকার আমার, তাছাড়া এখানে ভেজাল করে লাভ নেই। একটু আমি জনবসতির ভিতরে যাই, আমার কেন ভয় লাগতেছে এই জায়গাটা, কোন সময় কে বাইরে ফুট করে বাইরে টুকি করে দেয় আমাদের ওই জায়গায়। ও পিছে ট্রাক, পিছে একটা ট্রাক আসতেছে। সামনে একটা ট্রাক আসতেছে, ট্রাক আর ও ভাই, I'll be slow for sure ভাই। সামনে তো ভাই লিটারালি বন সব, কোনো রাস্তা দেখতেছি না, দ্যাটস ওয়াই লেটস বি সিম্পল অ্যাজ দ্যাট। ও ভাই কি বাড়ি খেলো, ও সামনেই আছে, চলো আমি দাঁড়াই। মেবি কোনো ব্রিজ সামনে, পিছনে বাস আছে, আমার ইন্ডিকেটর চলতেছিল। ওকে ফর শিওর। নিউটন ছিল না, শালার কনফিউশন লাইফে। What the fuck? মাদ্রাসাতে আমরা দাঁড়াইছি, মেয়েরা তাকায় আছে। চলো আমরা একটু দাঁড়াই, আমি জাস্ট একটু চেক করবো যে আমার সাউন্ড আসতেছে নাকি। ওয়েট, যাই কো ভাই, শিট জায়গাগুলো ড্যাম এক একটা। গ্লাভস আর হেলমেট, আমার হেলমেট টানালে আর একটু বেটার হইতো, বিকজ উইদাউট গ্লাভস ইউর কনফিডেন্স উইল ডিক্রিজ সুপার ফাস্ট। Look at the roads! Fucking hell! Look at the roads! কেউ কি আসে পিছে, লাইট মারতে মারতে আইতেছে। ওকে ভাই, রোডস গুলো তো তুক্কাল লেভেলে। আব্বু আসতে বলে বেটারই হয়েছে, এই রোডে যদি মানে বলছে আসতে, এর বললে এই রোডটা সাজেস্ট করলাম আমাকে, বললে এই রোডটা যা। আমরা ব্যাক করি, বেশি লম্বা ব্লক টানবো না এটা, কারণ একটু বাইরে যাব আমরা। দ্যাটস ওয়াই উই উইল বি সুপার সেফ অ্যান্ড অনেক আস্তে চালাইতেছি, লিটারালি 50 পোলা ব্যান্ড দেখবে 125 চুড়ে উঠবো না। আমার জন্য এই 50-60 আপাতত বরফ থাক, যেটা আমি সাইকেলে উঠাই। চলো বাজারে ঢুকে পড়ছি, হালকা বাড়ি খাবো জানতাম। চলো এখন আমরা ব্লগটা এখানে এন্ড করি, বেশি ঘুরলাম না, জাস্ট যে রাস্তা মনে রাস্তা গেছি। কালকে ব্লগ বানানো ট্রাই করছিলাম, বানাতে পারি নাই, আজকে পারছি, দ্যাটস সুপার ফান। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অলওয়েজ সাপোর্ট মি বয়েস। দেখা হবে, টাটা।